ভিউয়ার্স আমাদের কাছে ফোনে যদি কল আসে রিংটোন বাজে কিন্তু সাধারণ রিংটোন, কিন্তু আজকের পর থেকে আপনি যদি চান যে আপনার কলে যখন কলিং আসবে তখন ভিডিও রিংটোন বাজবে বা ভিডিও সহ রিংটোন হবে, সেটা যদি চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটা আপনার জন্য স্পেশাল হতে যাচ্ছে। সো ভিউয়ার্স সেটা দেখাবো আজকের এই ভিডিওতে কীভাবে করে আপনার ফোনের রিংটোনে ভিডিও কলিং সহ ভিডিও রিংটোন সেট করবেন। সো ভিউয়ার্স দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন। হ্যাঁ ভিউয়ার্স এই কাজটা করার জন্য একটু ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। সো অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স এই কাজটা করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, এই জন্য আপনি অবশ্যই গুগল প্লে স্টোরে চলে যাবেন। অ্যাপ্লিকেশনটা একটু সেট আপ করতে ঠিকমতো সেট আপ করতে পারলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিও টোন এটা লিখবেন, লিখে আপনি প্লে স্টোরে সার্চ দেবেন, ঠিক আছে। তারপরে যে দেখতে পাচ্ছেন এখানে সার্চ করে দিচ্ছি, দেওয়ার পরে যে এই অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করতে হবে এবং এই অ্যাপ্লিকেশনের কিছু সেট আপ আছে, সেই সেট আপটা করতে পারলেই আপনি কিন্তু ভিডিও করতে পারলে কিন্তু আপনি আপনার কেউ যদি ফোন দেবে তখন কিন্তু সবাই আপনার ফোনটা দেখে সব আশ্চর্য হবে যে কেমনে ভিডিও রিংটোন সেট করা যায়। যে কোনো ভিডিও গান হতে পারে, আপনার ফোনে গ্যালারি থেকে শুরু করে যে কোনো গান হতে পারে, যেটা আপনার ভালো লাগে ভিডিও গান, সেটা কিন্তু আপনি রিংটোন হিসেবে সেট করতে পারবেন খুবই সহজেই। সো এর জন্য দেখতে পাচ্ছেন এখানে ওপেন আছে, ওপেনে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস আসবে, এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে একটু ওয়েট করতে হবে আপনাকে। ওকে স্কিপ করে দিলাম। এখানে যদি কোনো পারমিশন চাইবে অবশ্যই অ্যালাউ করে দেবেন আপনি, তাহলে এটা হয়ে যাবে মূলত। সো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা, সো এখানে হাজার আপনি পেয়ে যাবেন, এখানে হাজার আপনি কিন্তু ভিডিও পেয়ে যাবেন। আপনার যেটা ভালো লাগে সেটা অ্যাড করবেন। এছাড়াও আপনাকে প্রথমে দেখাচ্ছি আমি গ্যালারি থেকে কীভাবে আপনি কোনো ভিডিও অ্যাড করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন গ্যালারির নামে যে অপশন, সো গ্যালারিতে আপনি ক্লিক করে দেবেন, তারপর এখানে টার্ন অন করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে অ্যালাউ করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে আপনার ফোনে যতগুলো ভিডিও আছে সবগুলো কিন্তু চলে আসবে এখান থেকে আপনি যেই ভিডিওটা দিতে চান সেটা জাস্ট সিলেক্ট করে দেবেন। যেমন আমি দেখাচ্ছি, আচ্ছা মনে করেন এই যে কোনো একটা ভিডিও আপনি দিতে চান, এই ভিডিওটা দিতে চাচ্ছি, মনে করেন এটা একটা ভিডিও। সো যে কোনো ভিডিও হতে পারে। সো এখানে দেখতে পাচ্ছেন সেট নামে যে অপশন, সো আপনি সেট ক্লিক করে দেবেন। ওকে, সেট ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সেট ক্লিক করে দিচ্ছি, কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউ ক্লিক করে দিলাম। ওকে, কন্টিনিউ ক্লিক করে দিলে একটু হয়ে যাচ্ছে। আপনি যদি স্পেশাল কোনো অংশ দিতে চান তাও দিতে পারবেন, আর পুরো অংশটা দিতে চাইলে পুরো অংশটা দিয়ে দেবেন। আপনি এখানে নেক্সট ক্লিক করে দিলেন। ওকে, সো এখানে আপনি ক্লিক করে দেবেন, দেওয়ার পরবর্তীতে সেট অ্যাজ ডিফল্ট এখানে ক্লিক করে দেবেন। ওকে, দিলে কী হলো, এখন কেউ যদি ফোন দেয় আপনাকে তাহলে কিন্তু আপনার এই টোনটা কিন্তু বাজতে থাকবে, মানে এইটা যে ভিডিও কলে সেট করলেন সেটা বাজতে থাকবে। আর এখান থেকে আপনি কিন্তু হাজার রিংটোনও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অল এজ যেখানে লাইব্রেরি আছে, লাইব্রেরি থেকে আপনার এখান থেকে হাজার ভিডিও কলিং রিংটোন ভিডিও সহকারে রিংটোন পেয়ে যাবেন। হাজার বিভিন্ন ক্যাটাগরিজ পেয়ে যাবেন। এখানে প্রমোশনাল ফ্যাক্ট, মানে বিভিন্ন হাজার ভিডিও, এগুলো কিন্তু সব ভিডিও আপনার একটু লোডিং নিচ্ছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজার ভিডিও চলে আসবে। এখান থেকে যে ভিডিওটা আপনার ভালো লাগে সেই ভিডিওটা আপনি জাস্ট প্লে করে ডেমো আকারে দেখে নেবেন, দেখে এবং টোন এর সাথে কিন্তু টোন সহ আছে। আপনার হয়তো বা ইয়ারফোন লাগানো আছে, আমার সেই জন্য বুঝতে পারছেন না। সো এখানে টোন সহ আছে, জাস্ট এখানে সেট লেখা আছে, এখানে সেট ক্লিক করলে কিন্তু আপনার সেই ভিডিওটা সেট হয়ে যাবে। যখনই কল আসবে তখনই কিন্তু সেই ভিডিওটা ভিডিও প্লে হবে, প্লাস ভিডিওর সাথে কিন্তু রিংটোন আছে, সেই রিংটোনটা সুন্দর রিংটোন আছে, সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার ভিডিওর সাথে সেট হয়ে যাবে। সো এটাই দেখানো ছিল আজকের এই ভিডিওতে, কীভাবে করে আপনার ইনকামিং কলের সাথে একটা ভিডিও সেট করবেন, ভিডিও গান বা ভিডিও যে কোনো কিছু সেট করবেন, সেটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে দেখেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার দিনটা শুভ, আল্লাহ হাফেজ।